পাইপটা কিন্তু আপনারা ছোট বড় করতে পারবেন। সামনে যে পাইপটা আছে একেবারে ক্লিন হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে, এক ফোঁটা কোনো জায়গা থাকবে না ময়লা। ধুলা যেখানে আপনারা পরিষ্কার করতে চান, এটা তো ধুলা এত এই দেখেন আমার এই কত বড় জায়গাটা দেখেন, এই দেখছেন ভাই, মানে তাহলে ঘরও মোছা যাবে, ঘরে মোছা যাবে, একদম ফ্লোর মোছা যাবে। গাড়ির অনেক জায়গা, তারপর বাসা বাড়িতে কার্পেটে বালু হয়, সোফার ভিতরে বালু হয়, সেগুলা কিন্তু টাইনা নেওয়ার জন্য এই জিনিসগুলা। 1 বছরের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি, মোটরের 5 বছর সার্ভিস ফ্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা ভ্যাকুয়াম ক্লিনারের কালেকশন দেখাবো। অনেক ধরনের কিন্তু আছে, আর এগুলো কিন্তু পেয়ে যাবেন হচ্ছে সুমাইয়া ট্রেডার্সে। আর এই সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে আছে রহিম ভাই। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই। শুরুতে আপনার দোকানের লোকেশনটা একটু বলে দিবেন। সুমাইয়া ট্রেডার্স ভাই, দোকানের নাম হলো সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার 4, দোকান নাম্বার 139, 140, 141। এটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, জ্ঞানপুর নিচতলা। এটা ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, এই কাঁচা বাজারের পাশে। কিন্তু বিশ্বাস বিল্ডার্স খুঁজে পানা, সিটি কমপ্লেক্সও খুঁজে পানা। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে কিন্তু এই বিল্ডিংটা। আচ্ছা আচ্ছা। বিল্ডিং এর সামনে বড় করে লেখা আছে আপনার বিশ্বাস বিল্ডার্স রহিম স্কয়ার। ওকে। এবং এই বিল্ডিং এর নিচতলা, আপনারা চিনতে অসুবিধা হলে আমার নাম আব্দুর রহিম, এখানে যে কটা নাম্বার আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চলে আসবেন। ওকে, তো আজকে মূলত কি দেখাচ্ছেন ভাই? আজকে ভাই দেখাবো হলো এই যে বন্দুক ভাই। বন্দুক না কিন্তু ভাই, এটা হলো ভ্যাকুয়াম ক্লিনার ভাই। ভ্যাকুয়াম ক্লিনার এগুলো হলো মানে যারা মসজিদে, অফিস আদালতে, বাসা বাড়িতে, আচ্ছা, যারা কার্পেট পরিষ্কার করবেন, ফ্লোরের মধ্যে ময়লা পড়ে থাকে, জানালার মধ্যে ময়লা থাকে, পাকের ঘরে ওলের বাসা থাকে, ময়লা থাকে, অনেক চিপা চাপা থাকে। তারপরে আপনার গাড়ির মধ্যে যে কার্পেটের মধ্যে বালু হয়, আচ্ছা, গাড়ির অনেক জায়গা, তারপর বাসা বাড়িতে কার্পেটে বালু হয়, সোফার ভিতরে বালু হয়, সেগুলা কিন্তু টাইনা নেওয়ার জন্য এই জিনিসগুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু মানে মনে হয় ভাই পরিষ্কার করার জন্য গুল্লি করা দেব, কিন্তু গুল্লি করার কোনো অপশন নাই ভাই। এই যে দেখেন কতগুলা ময়লা পড়ে রয়েছে আমার দোকানে ভাই, এখন এগুলো তো ঝাড়ু দিলে মনে করেন ঠিক মতন যায় না। আচ্ছা, তো এটা কিন্তু আটা যদি লেগে থাকে ওয়ালের ভিতরে, আটার মধ্যে লাগাইলে আটাও কিন্তু এটার ভিতরে ঢুকে যাবে। আচ্ছা, তো এটা ব্যবহার করার সিস্টেমটা কি? এটা ব্যবহার করার সিস্টেমটা হলো ভাই, এই যে একটা দেখছেন 30 লিটার মিয়াকো ব্র্যান্ডের। আচ্ছা, 30 লিটার। 30 লিটার। আচ্ছা, এটা 30 এটা লিটার। ট্যাঙ্কি সাইজটা হলো 30 লিটার। 30 লিটার ওয়াট কিন্তু সবগুলো 1600 ওয়াট। এটা কি স্টিলের এসএসএর নন ম্যাগনেট এসএসএর ভাই। আচ্ছা আচ্ছা। এটা হলো 25 লিটার। 25 লিটার। তো এটা হচ্ছে 21 লিটার ভাই। এটা হলো 4.5 লিটার। এটা হলো 2.5 লিটার ভাই। 2.5 লিটার। আচ্ছা, এগুলার ভিতরে থাকবে শুকনা জিনিস, বালু, ধুলা, বালু, এগুলো টানবে, আমরা দেখা দিব। আচ্ছা। আর এইখানে যে দুইটা দেখছেন, এটা হলো 3 in 1। 3 in 1। 3 in 1 মানে হলো আপনার পানি, এক বালতি পানি বাচ্চা ঢাইলা দিল রুমের ভিতরে, কাপড় দিয়ে মুছতে কত সময় লাগবে। আচ্ছা, সেইটা ভ্যাকুয়াম ক্লিনারটা যদি আপনি মনে করেন যে আপনার হাতের কাছে থাকে, লাইনটা লাগাই দিয়ে মনে করেন লাগাই দিবেন, চুমুকের মতন টাইমটা সব নেওয়া যাবে একবারে 1 মিনিটের মধ্যে। সব যত জায়গা আছে, এই যে পানি যখন টানবেন, কি দিয়ে টানবেন সেটা আমি দেখা দিচ্ছি। আচ্ছা, পানিও টানা যাবে, পানি টানা যাবে, ফ্লোর ক্লিনিং করা যাবে এবং সবকিছু। এই যে দেখেন পানি টানার এই যেটা, এটা কিন্তু ব্রাশের মতন ভাই। এই যে দেখেন পানি, এটা টাইল একবারে পুরা মনে করেন নিয়ে আসবে। এই দেখছেন ভাই, মানে তাহলে ঘরও মোছা যাবে, একদম ফ্লোর মোছা যাবে। আচ্ছা আচ্ছা। তো এটা হলো পানি টানার জন্য। এবং আমরা আজকে এখানে এটা 3 in 1 এর কাজটা কি কি সেটা দেখা দিব। ময়লা টাইনা নিবে, পানি টাইনা নিবে, আরেকটা হলো বয়লার বলা হয়, যেটা আমরা ধুলা বালু উড়াই বাইরে পার করে দিই। আচ্ছা আচ্ছা আচ্ছা। মনে করেন ছাদের মধ্যে ধুলা হইলো, ধুলাগুলা মনে করেন যে হাওয়া দিয়ে বের করে দিলাম। আচ্ছা, পাকের ঘরে ময়লাগুলা জমলো, সেটা বের করে দিলাম। আচ্ছা, তো এইখানে আজকে আমি এটা চালু করে দিলাম ভাই। চালু করে দিয়ে ভাই একটু দেখাই ভাই, একটু দেখেন ভাই ময়লাগুলা কিভাবে ভাই এক ফোঁটা করে ভাই টাইনা নিয়ে যাবো। দেখেন ভাই, আপনার দেখেন অবস্থা ভাই, মানে নিমিষেই কিন্তু আপনাদের ময়লা কিন্তু চলে যাবে একবারে ভাই। মানে এই যেভাবে মনে করেন টাইম না, যত ময়লা থাকুক না কেন, একবার যত ময়লা থাকুক, 1 ফোঁটা ময়লা থাকবো না ভাই, 1 ফোঁটা ময়লা থাকবো না। আচ্ছা আচ্ছা। এইটার মাথাটা ভাই এত একটা শক্তিশালী। যদি এই যে পলিগুলা ভাই দেখেন, কত বড় পলিটা ভাই, দেখেন তো আপনি ধরেন এই এত বড় পলিটা না ভাই, এই দেখেন এই পলিটা মনে করেন টাইমটা যদি এটার ভিতর ধরেন নিয়ে জায়গা মনে করেন এত পাওয়ার মনে করেন, মানে এটার এত শক্তি মনে করেন। এখন এই যে দেখেন আপনারা পুরাটাই দেখেন মনে করেন যে একদম পুরা মনে করেন এই ময়লাগুলো সব নিয়ে যাবে, ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে, দেখেন পুরা ক্লিনিং হয়ে যাবে ভাই। এই যে দেখেন আমার ঘরটা তো নোংরা হয়ে আছিল এখন। আচ্ছা, দেখেন তো ভাই পুরা ক্লিনিং হয়ে গেছে নি ভাই, দেখেন একবারে ক্লিন হয়ে গেছে, একদম পুরা ক্লিনিং হয়ে গেছে। 1 ফোঁটা ময়লা এখানে আছে ভাই, 1 ফোঁটা ময়লাও কিন্তু না। এখন এই ময়লাগুলো কোথায় গেছে ভাই? এটা কি বের হয়ে গেছে?
না মনে করেন এটার ভিতর আছে, সেটা তো দেখতেই পাবো আমরা। আচ্ছা একটু দেখি ভিতরে কি এখন এই যে দেখেন ভাই, এটার ভিতরে দেখেন এটা হলো মোটর ভাই। আচ্ছা এটা হলো মোটর। ওকে, এটা হলো মোটরটা সেফটি করার জন্য, যেন মোটরের ভিতরে পানিটা না লাগে। আচ্ছা আচ্ছা। এই দেখেন ভাই কোন জায়গা যায় ভাই, মলাটি ঠেকছে ভাই। ও রে, দেখছেন ভাই? এখন এই দেখেন এইটা খুইলা ফালাইয়া এই যে মনে করেন ময়লাগুলা ভাই আবার ডাইলা দিলাম ভাই। দেখেন দেখেন তো ভাই, ঝাড়ু দিয়ে এত সুন্দর করে উঠাইতে পারবেন? ঝাড়ু দিয়ে কিন্তু এত এই যে সহজে দেখেন আপনারা টাঙ্কিটা পরিষ্কার করতে পরিষ্কার পারবেন। হয়ে গেল। সেম এটার ভিতরে ভাই পানিটা এইভাবে থাকবে। আচ্ছা, এবং এই নেটটা এখানে থাকবে, এই মোটরটা হলো এখানে লাগা দিবেন। লক সিস্টেম, এই যে লক সিস্টেম ভাই, দুই সাইডে লক সিস্টেম, লক আছে, দুই সাইডে লক আছে। এখন এইটা হলো আপনার টানার জন্য না, এই ক্লিপ সিস্টেম, এটা লক। আচ্ছা আচ্ছা, টানার জন্য। ওকে, এখন আপনি এটা হাওয়া দিবেন ভাই। আচ্ছা হাওয়া দিতে হইলে কিভাবে দিতে হবে? এই যে পিছনে ভাই, এটা পিছনে, হ্যাঁ। আচ্ছা, এই দেখেন ভাই, এই যে এখানে কিন্তু একটা চাবি আছে ভাই। আচ্ছা, এটা অন অফ আছে, হ্যাঁ। এখন আমি চালু করে দিলাম, এটা আমি চালু করে দিয়ে একটু চালু করে দেখাই দি ভাই। আচ্ছা, দেখেন ভাই কেমনে হাওয়া দিয়ে, এটা হাওয়া দিয়ে কেমনে উড়ে লুয়ে যা। দেখেন ও ভাই, ও মা ও মা ও মা, এবার এটা পুরো গরম হয়ে যাবো ভাই। দেখেন, দেখছেন অবস্থা ভাই? এত হাওয়া, মানে এটা হাওয়া দেখেন ভাই। আমি এই যে দেখেন, এই যে দেখেন ধুলা যেখানে দেখেন, আপনারা ধুলা, এই পরিষ্কার যে। করতে চান, এটা তো মনে ধুলা, করেন এটা এত এই দেখেন আমার এই যে কত বড় ইজাটা দেখেন। দেখেন ধুলা দেখছেন এটা? পরিষ্কার করার জন্য অনেক- এটা মনে করেন এইভাবে যদি হাওয়া দেন, ওই দেখেন এই যে, এই দেখেন মানে আপনাদের ঘরে মনে করেন এটা ওই যে দেখেন এইভাবে একবারে হাওয়া দিয়া মনে করেন এটা পুরাটা ধরেন এই যে এইভাবে মনে করেন হাওয়া দিলে ধুলা বালু অনেক সময় ফ্যানে থাকে না, ফ্যানের ধুলা বালুগুলো কিন্তু এই যে দেখেন, ওই দেখেন ফ্যানের ধুলা বালুগুলো কিন্তু এগুলো কিন্তু টাইনে আনতে পারবেন। এগুলি কিন্তু ফ্যানের সাথে পরিষ্কার হয়ে যাবে, মানে একদম ক্লিয়ার হয়ে যাবে মনে করেন আপনাদের ঘরে। এটা হলো হাওয়া দেওয়ার জন্য। আচ্ছা, এতক্ষণ দেখছি আমরা জানতাম যে শুধু ময়লা টানবে, এটা তো একবার হাওয়া দিয়ে ময়লা পরিষ্কারও করবে। পরিষ্কারও করা যাবে, মানে একবার যেখানে থাকো কার্পেটের মধ্যে যদি আমরা ওয়াশ না করতে চাই কার্পেট, আচ্ছা, অনেক সময় ওয়াশ করলে কার্পেট শুকাইতে সময় লাগে, অনেক সময় লাগে। সেই ক্ষেত্রে ছাদে নিয়ে কার্পেটের মধ্যে যদি আপনি ধরেন, আচ্ছা, বালুগুলো একদম সম্পূর্ণ যদি পাউডারের মতন লেগে থাকে, সেইটাও কিন্তু একদম ক্লিন হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। তো এইটা কিন্তু আপনার এই দুইটা কিন্তু একই অপশন। আচ্ছা, এটা 30 লিটার, এটা 25 লিটার। 25 লিটার। এবং এইটা আপনারা পানি যদি আমি এখন দেখা দিই, পানি দেখাবো না, পানি যদি আপনারা না টানতে পারেন, যদি আমার কথা কিন্তু কাজে মিল না থাকে, আমি টাকা ফেরত দিয়ে দিব। আচ্ছা আচ্ছা, এইখানে লেখা আছে ভাই, দেখেন আমি মুখে বলে তো লাভ নাই না, ওই দেখেন ফ্লোর পরিষ্কার করতে পারবেন, দেখেন ম্যাট পরিষ্কার, সব কিছু ফ্লোর ভাই পরিষ্কার। এবং এটা কিন্তু 3-in-1 ফাংশন ভাই। আচ্ছা, 30 লিটার 1600 ওয়াট। 1600 ওয়াট। আচ্ছা, এটার মধ্যে আপনারা মনে করেন এই যে লেখা আছে 3-in-1, আচ্ছা, মানে তিনটা কাজে এটা দিয়ে হবে, ড্রাই ব্লো, হ্যাঁ, তিন ধরনের কাজে করা যাবে। ওকে, আর এটা কিন্তু আপনি 1600 ওয়াট, এটাও কিন্তু 1600 ওয়াট, আচ্ছা, এবং এটা হলো আপনার 2100 ওয়াট। 2100 ওয়াট। এটার মধ্যে কিন্তু আপনার ওই যে যেটা মানে ময়লা বের করবেন, আচ্ছা, সেটা কিন্তু হবে না। আচ্ছা আচ্ছা, এটা হলো একমাত্র টানার জন্য, টানার জন্য, পানি টানার জন্য, আর হলো আপনার ধুলাবালু টানার জন্য। আচ্ছা, এটা কিন্তু বের করার জন্য অপশন নাই। আচ্ছা, বের করার অপশন নাই, অপশন নাই। আচ্ছা, মানে হাওয়া দিয়ে যে যেটা আমরা কাজ বলি, হ্যাঁ ওইটা হবে না, এটার মধ্যে হবে না। এবং এটা আপনারা ও ভাই এটার মধ্যে আছে ভাই, আছে ভাই, এই যে আছে, আমি তো হাওয়া দেওয়ার জন্য এটা আছে ভাই। 3-in-1 কিন্তু এটা 3-in-1 ভাই। এই যে দেখেন, এই যে এখানে হলো হাওয়া দেওয়ার জন্য, এটা হলো হাওয়া দিয়ে বের করতে পারবেন। আচ্ছা, আর এখানে হাওয়া দিয়ে বের করবেন, আর এখানে হলো টানার জন্য, মানে যারা টানবেন এখানে কিন্তু টানার জন্য। আচ্ছা, এটাও কিন্তু 3-in-1। আচ্ছা, এই তিনটার কাজই কিন্তু একই সেম কাজ, জাস্ট আপনার লিটার গুলো চেঞ্জ, লিটার গুলি সেম। এখানে 21 লিটার, আচ্ছা, 25 লিটার, 30 লিটার। তো এইগুলার কি কোনো গ্যারান্টি? এগুলোর সাথে কিন্তু কি থাকবে সেগুলো দেখা দিচ্ছি, গ্যারান্টি তো অবশ্যই থাকবে। এটি ট্রলি সিস্টেম, কিন্তু ট্রলি সিস্টেম, চাকা থাকবে, চাকাও আছে, তিনটা করে চাকা থাকবে। এই দেখেন প্রত্যেকটার মধ্যে এরকম তিনটা করে চাকা থাকবে, চারটা করে চাকা থাকবে, চারটা করে। আচ্ছা, চারটা করে ট্রলি সিস্টেম। ওকে, যারা কার্পেটের থেকে, আচ্ছা, কার্পেটের থেকে মনে করেন একদম ময়লাগুলো বালুগুলা নিবেন, এই যে এটা, আচ্ছা, পর্দার মধ্যে থেকে নিবেন, আচ্ছা, সোফার ভিতর থেকে নিবেন, বা চিপা জানালার চিপার মধ্যে মনে করেন বড় মোটা পাইপটা ঢুকবেন, এই যেরকম পাইপ, আচ্ছা, এটা মাথা লাগা দিতে হবে, এই যে মাথাটার মধ্যে। আচ্ছা, জাস্ট আপনার লাগাই এখানে দিবেন। সবগুলি থাকবে, আর এইটা থাকবে হলো আপনার কার্পেটের থেকে নিচে ফ্লোরের থেকে একদম সমানভাবে চলে আসবে। আচ্ছা, এটা দিয়া মোছার জন্য কিন্তু আপনারা এগুলা সবকিছু এটার সাথে থাকবে, কোনো কিছু আপনার বাইরে থেকে কিনতে হবে না। ওকে, তো এগুলার গ্যারান্টি ওয়ারেন্টি ভাই আমরা বলে দিচ্ছি, এগুলার গ্যারান্টি থাকবে 1 বছর। 1 বছরের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি, মোটরের 5 বছর সার্ভিস ফ্রি। আচ্ছা, এবং এটার প্রাইস থাকবে হলো এই বড় যেটা
একদম দামাকা অফার আপনাদের চ্যানেল থেকে ভাই মাত্র 8500 টাকা 10000 টাকার জিনিস। আচ্ছা 8500 টাকা, এটা হচ্ছে 30 লিটার। 30 লিটার। আচ্ছা আর এটা হলো 9500 না মাত্র 8000 টাকা ভাই। 8000 টাকা, 8000 এটা হচ্ছে 25 লিটার। 25 লিটার। আচ্ছা এটা হলো ভাই 8500 টাকা, 8500 টাকা না ভাই 7500 টাকা। 7500 টাকা 21 লিটার। 21 লিটার। আচ্ছা এবং যেটা গাড়ি এই গাড়ি ভ্যাকুয়াম ক্লিনার আপনারা অনেকে দেখছেন, এটা দুইটা কালার হবে ভাই। এটা হলো মনে করবেন যে আপনারা মনে হয় যে কত বড় বাইরে ভাই, এটা কি জিনিস ভাই, এটার মধ্যে তার কিন্তু অনেক বড় হবে। এখানে দুইটা সুইচ আছে ভাই, এই যে একটা সুইচ আছে, এই একটা সুইচ আছে, দুইটা সুইচ বেটা, বুঝতে পারছেন ভাই? এখানে চাপ দিলে এই তারটা আছে না ভাই, এই তারটা কিন্তু বের হয়ে যাবে। এই যে এই তারটা চাপ দিলে কিন্তু এই যে এটা চালু হয়ে গেছে ভাই, দেখছেন? আচ্ছা এটা হলো অফ। হ্যাঁ আচ্ছা, এই অফতে আবার মনে করেন বন্ধ হয়ে যাবে। এই যে মনে করেন এই যে অফ, এটা চালু। আচ্ছা এবং এটা আবার অফ। আচ্ছা ঠিক আছে ভাই? আচ্ছা এই একটা সুইচে অন অফ। হ্যাঁ, আর এটা হলো তারটা, এই তারটা টানার জন্য। আচ্ছা আচ্ছা, তারটা ছোট বড় করার জন্য। বড় করলে এই দেখেন, একটু দেখাই আমি, একটু টান দিয়ে দেখাই, দেখেন মানে আপনারা এটা তারটা কিন্তু প্রায় 20 ফিট আছে, ছোট বড় এই টান দিলে এই যে দেখছেন চলে আসবে। আচ্ছা চলে আসবে। ওকে চলে আসবে। আর এটা হলো পাওয়ারটা বাড়ানো, এটা হলো কমানো। বাড়ানো কমানো। এবং এটা খোলার অপশনটা আমি দেখা দিচ্ছি ভাই, এখানে কিন্তু এই যে গার্ড আছে, এটা খুলবে। হ্যাঁ আচ্ছা, এই ঢাকনাটা কিন্তু এখান থেকে টান দিলে খুলবে। এই দেখেন, এই যে ব্যাগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু গাড়ির সামনে আমরা গাড়ি চালাইলে গাড়ির মতন মনে হয় না? ওয়াও, দেখেন গাড়ির ইঞ্জিনের সামনে যে ঢাকনাটা আছে, দেখেন কভারটা, ব্যাগটা খুলবে, এই ব্যাগটা। আচ্ছা আচ্ছা, এই ব্যাগটার ভিতরে ধুলা বালুটা যাবে। আচ্ছা, এটা এই ব্যাগটা খুইলা এটার ভিতরে কিন্তু দুইটা পার্ট বালু, ধুলা বালু ঢুকবে। আচ্ছা, এটা ঝাড়া দিয়ে ওয়াশ করে আবার মনে করেন যে আপনারা এটা আবার লাগাই দিলেন, ক্লিপ সিস্টেমে মনে করেন লাগাই দিলে এটার ভিতরে ঢুকে যাইবো। ওকে, তো লাগা দিবেন, এই যে লাগা দিয়া আবার সেম এই জায়গাটার মধ্যে এই যে সেম এই হোল যে জায়গাটা আছে, এই যে হোলটা এখানে আছে, এইভাবে লাগা দিতে হবে। আচ্ছা আচ্ছা, এই লাগাই দিয়ে আবার গাড়ির ঢাকনাটা লাগাই দিলেন, সেম মানে দেখেন লাগাই দিলেন। এটা মনে করেন যে এখানে চাপ দিলে লেগে যাবে। এই লেগে গেলে এইভাবে আপনারা এটার ভিতরে ময়লাগুলো টাইনা সুন্দরভাবে একদম ক্লিয়ার করে ফেলান। একটু দেখাই, আমি একটু চালাই দেখাই দিই ভাই। আচ্ছা, এই যে অন করে দিলাম, এই যে ভাই দেখেন, ও ওয়াও, দেখেন এটা কাজ দেখেন। এবং পাইপটা কিন্তু আপনারা ছোট বড় করতে পারবেন, সামনে যে পাইপটা আছে বড় যত দূরের থেকে হোক ভাই। আচ্ছা আচ্ছা, একদম পুরা দেখেন টাইনা একেবারে ক্লিন হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে, এক ফোঁটা কোনো জায়গা থাকবে না ময়লা, মানে একদম পরিষ্কার হয়ে যাবে ভাই। সুন্দর। এখন আমি এটা বন্ধ করে দিলাম। আচ্ছা, এখন ময়লাগুলো কোথায় চলে গেছে সেটা দেখা দিচ্ছি। ওকে, আচ্ছা, এটা চাপ দিলে এখান থেকে খুলে যাবে। হ্যাঁ আচ্ছা, চাপ দিলেই খুলে যাবে। এবং এখন এই যে ঢাকনাটা দেখেন ভাই, এই দেখেন, এখন এই যে গাড়ির কভারটা খুলে দিলাম, এই ব্যাগটার ভিতরে দেখেন ময়লাটা ভাই আছে, দেখছেন ভাই? দেখেন সব ময়লা কিন্তু এই ব্যাগের ভিতরে ময়লাগুলো চলে গেছে। আপনারা মনে করেন যে বাইরে নিয়ে ডাস্টবিনে ফেলাই দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সুন্দর করে মনে করেন কাম শেষ। খুবই ইজি ভাবে কিন্তু আপনারা কাজ একদম করতে ইজি, পারবেন। মানে এটা সবথেকে একবারে কোয়ালিটি একটা জিনিস। মানে আপনাদের জন্য এইটা কিন্তু বাসা বাড়িতে প্রয়োজন এবং অফিস আদালতে প্রয়োজন, এবং গাড়ির মধ্যে যাদের গাড়ি আছে, একটা গাড়ি কিন্তু 40-50 লাখ টাকা দিয়ে কিনেন, এরকম একটা ছোট বড় কিন্তু আছে, যাদের জায়গা গাড়ি ছোট তারা ছোট নিতে পারবেন। একই অপশন দুইটা, আচ্ছা একই অপশন, এটা রেড কালারের আছে, ব্ল্যাক কালারও আছে। আচ্ছা, এবং এগুলি কিন্তু খালি ধুলাবালুর জন্য, কোনো পানি টানি কিন্তু হবে না। আচ্ছা আচ্ছা, এবং এইটা যদি আপনি গাড়ির মতন চাক্কা ধরেন ছাদে নিয়ে যাবেন, বারান্দা নিয়ে যাবেন, আপনার রুমের থেকে লাইন দিবেন, তার কিন্তু 20 ফিট 25 ফিট লম্বা আছে, 20-25 ফিট লম্বা, অনেক বড় তার। আচ্ছা, এটা যদি আপনি আরো বড় করতে চান তার আপনি লাগাই নিলেন, সমস্যা নাই, বড় করা তো যাবে। এগুলার সেম 1 বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা, 5 বছর সার্ভিস ফ্রি থাকবে। ওকে, 1 বছর। আমি এই ভ্যাকুয়াম ক্লিনার গুলো অনেকগুলা বিক্রি করছি, এই পর্যন্ত কোনো কমপ্লেইন নাই ভাই। আচ্ছা, আল্লাহর রহমতে 1 বছর গ্যারান্টি কইতাছি, তো 5 বছরও কিছু হবে না, আল্লাহর নাম লইয়া বললাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই জিনিসগুলো আপনারা যারা কিনছেন জানেন যে লং টাইম জিনিস এগুলা, তো এইটার গ্যারান্টি তো দিয়ে দিলাম, ওয়ারেন্টি দিয়ে দিলাম। এটা প্রাইস থাকবে মাত্র 7,000 টাকা। 7,000। আচ্ছা, আর এটার প্রাইস থাকবে ভাই 6,500। 6,500 আর 7,000 ভাই। 7,000। এবং চাকাও কিন্তু আছে, দেখেন খুবই চমৎকার কিন্তু প্রোডাক্ট। এবং এটাও কিন্তু অন অফের সিস্টেম আছে, এটাও কিন্তু তার আপনার ভিতরে বাইরে ঢুকাতে পারবেন, এবং পাওয়ার কিন্তু কমাতে বাড়াতে কিন্তু আপনারা পারবেন। তো সেই ক্ষেত্রে এগুলো যারা অনলাইনে অর্ডার করবে সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স করতে হবে? অনলাইনে অর্ডার করলে অ্যাডভান্স করতে পারবে, যারা মিনি চাচ্ছেন হাতের, আচ্ছা, হাতে ঘরে একদম ছোট চাচ্ছেন, এই যে ছোটগুলা খুলে দেখাইলাম না, এটা হাতের, এটাও নিতে পারবেন। এটাও শুকনো ময়লা টানার জন্য, এটারও 1 বছর গ্যারান্টি থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র 2,850 টাকা। মাত্র 2,850 টাকা। জি, আচ্ছা, মাত্র 2,850 টাকা। সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স করতে হবে যারা অর্ডার করবে? 1,000 টাকা 2,000 টাকা বিকাশে পেমেন্ট করে দেবেন। আপনাদের যদি কেউ বিশ্বাস মনে হয়
যে আব্দুর রহিম ভাই আমাদের টাকা মারবে না। আচ্ছা, আর আপনার টাকা আমি কয় টাকা মাইরা খাবো বলেন? আচ্ছা, আল্লাহ পাককে মানুষ টাকা কিন্তু সবাইকে দেয় না। আচ্ছা, এটা হলো যার যার আল্লাহ রিজিক যার যাকে রিজিকের দিয়ে ব্যাপার। রাখছে। ওকে। এবং আপনার 1000 2000 টাকা 3000 টাকা খাইয়া তো আমি মরবো না, আর মূল্য তো দিতে হবে অবশ্যই। তো এই টাকা খাইলে আমি এত বড় ব্যবসা করে লাভ কি? তো আমি চুরি করতাম, বাটপারি করতাম। আচ্ছা, আচ্ছা, তো আমার এখানে 1-2000 টাকা দিলে টাকা মার নাই। টাকা যদি কেউ বেশিও দেন, 500 টাকা বেশি দিলে আমি 600 টাকা ফেরত দিই। আচ্ছা, এতটুকু আমার নিয়ত। ওকে। তো দেখেন, যারা আসবেন আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, বা যারা দেখতে চান অনলাইনে আপনারা কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। এখানে কিন্তু টিএনটি নাম্বারও আছে, টিএনটি নাম্বারও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন সুমাইয়া ট্রেডার্স, ঢাকা নিউ মার্কেট, সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় 4 নাম্বার দোকান, 139, 40 এবং 141। তো আবার বলছি, যারা নেবেন স্ক্রিনশট দিবেন, তাদের সাথে যোগাযোগ করলেই কিন্তু এই ভ্যাকুয়াম ক্লিনারগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।